বাইরে বৃষ্টিটা থেমেছে, আমি যাই গিয়ে জামা কাপড়গুলো মেলে আসি। তোমাকে আমি বলেছিলাম চুপ করে এখানে বস থাকবে, এই ঘরে এসে টালি দিয়েছি, একটু ঘুনু করো। তুমি কী করছো দেখি তো একবার। ওই দেখো, দেখেছো কাণ্ড, চুপচাপ দাঁড়িয়ে রয়েছে। কোকো, ওকে আমি কী বলেছি বাবা, বাইরে বৃষ্টি থেমে গেছে তো, জামা কাপড়গুলো আমি মেলে দিয়ে আসি, চুপ করে এখানে শুয়ে থাকো, এসি চালিয়ে দিয়েছি, ঠান্ডা ঘর তো একটু শুধু ঠান্ডা হয়ে গেছে। তুমি শোবে না, শোবে না, তুমি কি করবে বলো, কি করবে বলো, চুপ করে শো। এই যে বাবা দেখো, তাকি দেখো, ওই যে ওই যে ওই যে এসি অন রয়েছে, দেখো চলছে, তুমি চলো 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 চলো, চুপ করে এখানে শুয়ে পড়ো বাবা, শুয়ে পড়ো, গুড বয়। আচ্ছা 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 আচ্ছা, একটু একটু করে আদর করে না, একটু একটু করে আদর করে দাও, একটু একটু করে আদর করে দাও, আমি আদর করে দিই, আমি দিদি। শুনতো বাবা, শুনতো বাবা, শুনতো বাবা, আমার কুঞ্চু বাবা, কুঞ্চু বাবা, কই কথা শুনি না, কথা শুনি না, মাম্মার কথা শুনি না, তুমি গুড বয় না, হ্যাঁ চলো বসো, বসে পড়ো, বলেছি চুপ করে এখানে বসে থাকবে, কিন্তু আমি এক্ষুনি আসছি, কেমন জামা কাপড়গুলো মেলে আসি বাবা, রোদ উঠেছে নাহলে শুকোবে না তো, তো বিচ্ছিরি মোট গরম লাগছে, জানি তোমারও কষ্ট হচ্ছে, কিন্তু এসি চালিয়ে দিয়েছি বাবা, প্লিজ তুমি বাইরে যাবে না কিন্তু আমার পিছন পিছন, হ্যাঁ বাইরে নোংরা আছে, জল রয়েছে, পগুলো একদম ভিজে যাবে, নাকি স্নান করেছো না, আবার নোংরা হয়ে যাবে কিন্তু, তাহলে আবার স্নান করতে হবে, ঠিক আছে চলো থাকো, ঠিক আছে, গুড বয়। তো ভালো ছেলে হয় তো, কথা শুনে তো মাম্মা, কথা শুনে তো, কী হয়েছে কী হয়েছে কী হয়েছে, হাত পেয়ে হবে। আচ্ছা এই দিচ্ছি দিচ্ছি, আমি এগুলো মেলে আসি বাবা, আবার কখন বৃষ্টি পড়বে আমি বুঝতে পারবো না, মুশকিলে পড়ে যাবো, সব জানলাগুলো বন্ধ দেখা যাচ্ছে না কিছু, চলো ঠিক আছে, আমি এসে তোমার হাত টিপে দিচ্ছি, অনেক কাজ করেছো তো জানি বাবা, কতবার জামা কাপড় তুলে নিয়ে এসেছো, কতবার কি জামা কাপড় মেলে দিয়েছো, অনেক কাজ হয়ে গেছে না বাবা, আবার কি হলো, আটকায় আমার দেরি হয়ে যাচ্ছে, চুপ করে শুয়ে থাকো, বিয়া গুড বয়, ঠিক আছে তুমি তো চুপচাপ, আমি গিয়ে মেলে আসি বাবা, লোককে শোনা উঠবে না কিন্তু এখান থেকে, একটু চুপ, গুচু বাবা, আমার গুচু বাবা, শুয়ে আছিস তুই, ও ভগবান, কোকো আমি তোমাকে শুয়ে থাকতে বললাম কিন্তু উঠতে বলিনি, যাও শুয়ে পড়ো, তুমি নামবে আসবে না কিন্তু এখানে, আর নামবে না একদম খাট থেকে, একটুও চুপ করে খাটে বসে থাকো।